আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার ফ্যামিলি। আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ড মিরেশ্বরাই কয়েকটি ঝর্ণা এবং ট্রেইলে। ইন্ট্রো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের সাথে। ঢাকা থেকে আমরা রাতে রওনা দিই এবং ভোর 5:30টার দিকে আমরা মিরেশ্বরাই পন্থিশিলা বাজারে গিয়ে পৌঁছাই। সীতাকুণ্ড এবং মিরেশ্বরাইয়ের মধ্যে যতগুলো ট্রেইল আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এই ঝরঝরি ট্রেইলটি। পন্থিশিলা বাজার থেকে 5 মিনিট হাঁটলেই রেললাইনটি পাওয়া যায়। রেললাইন ধরে কিছু দূর হাঁটলেই মেঠোপথ। মেঠোপথ ধরে 20 মিনিট হাঁটার পরেই আমরা পেয়ে যাই ঝিরিপথ। স্নিগ্ধ ভোর, সাথে প্রকৃতি, সবুজের সমারোহ, ওই দূরে পাহাড়। পুরো পরিবেশটা এত সুন্দর আর এত মনোমুগ্ধকর যা আসলে বলে বোঝানো সম্ভব নয়। প্রকৃতির এই অপার সৌন্দর্য তাই কিছুটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। বিশ 25 মিনিট হাঁটার পরেই আমরা এই ঝিরিটার দেখা পাই এবং এই ঝিরিপথ দিয়ে আমরা হাঁটতে থাকি। ঝিরিপথটা অনেক সুন্দর ছিল। চতুর্দিকে সবুজ গাছপালা আর পাখির কিচিরমিচির আওয়াজ, এর মাঝে হাঁটতে বেশ ভালোই লাগতেছিল। ফ্যামিলি নিয়ে ঘুরতে আমাদের সবসময়ই ভালো লাগে, আর সেই ফ্যামিলি মেম্বার যদি হয় 25-30 জনের, তাহলে তো কথাই নেই। পুরো ভ্রমণটা কি হতে পারে একবার ভেবে নিন। আমরা এবার গিয়েছিলাম একটা ট্রাভেল টিমের সাথে, দ্য ট্রাভেল পোকা। তাদের সাথে আমরা আরও বেশ কয়েকটি ট্যুর করেছি এবং তাদের প্রত্যেকটা মানুষ এত ফ্রেন্ডলি। ফ্যামিলি ছাড়া যে গিয়েছি সেটা বোঝার কোনো উপায় থাকে না তখন। ঝিরিপথ দিয়ে হাঁটার মজাই আলাদা, আর সবাই মিলে মজা করতে করতে কিভাবে যে সময় পার হচ্ছে তা বুঝতেই পারলাম না। শহরের এই কোলাহল মুখর পরিবেশ থেকে যদি আপনারা বেরিয়ে আসতে চান, তা আমি সাজেস্ট করব এই সমস্ত ট্রেইলে আপনারা একদিনের জন্য হলেও ঘুরে আসুন, আপনাদের অনেক ভালো লাগবে।
ঘণ্টাখানেক ঝিরিপথে হাঁটার পরে আমরা একটি মোটামুটি ধরনের খাড়া পাহাড় পাই। যেহেতু গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, তাই পাহাড়টা ছিল প্রচণ্ড স্লিপারি। আমার ছেলের অবস্থা ছিল খুবই খারাপ। এত সময় হাঁটার পর এই পাহাড় দিয়ে হাঁটতে তার খুবই কষ্ট হচ্ছিল। সে কাদামাটি খুব একটা পছন্দ করে না, কিন্তু এখানে কাদামাটির সাথে একদম গড়াগড়ি অবস্থা। এই ধরনের ট্রেইলে যদি ট্রেকিং করতে আসেন তাহলে অবশ্যই ভালো গ্রিপ পাওয়া যায় এই ধরনের স্যান্ডেল ইউজ করবেন। তা না হলে যে কোনো সময় পিছলা খেয়ে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। বেশ কিছু চড়াই উতরাই পেরিয়ে কাদামাটি দিয়ে যখন আমরা সবাই মাখামাখি, তখন নেমে একটা সুন্দর পানির জায়গা পাই, যেখানে আমরা কিছু সময় সাঁতার কেটেছি। সবাই ফ্রেশ হয়েছি, পরিষ্কার হয়েছি। আমার ছেলে তো খুশিতে বাকবাকো। সে পানি পেলে আর তার কিছুই লাগে না, যেন তার ব্যাটারি চার্জ হয় পানি দিয়ে। আমরা এই ট্রেইলের যত গভীরে যাচ্ছি তার সৌন্দর্য যেন আরও বৃদ্ধি পাচ্ছে, আর ঝিরিপথটা যেন আরও বেশি আকর্ষণীয় হচ্ছে। পানি পেয়ে আমার ছেলের যে কি আনন্দ, যে তার সব কষ্ট, সব ক্লান্তি সব দূর হয়ে গেছে।
পাইছি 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 রিহান, পাইছি। ট্রেলটি ধরে আমরা প্রায় 2.5 ঘন্টা হেঁটেছি। তারপর সামনে পেয়েছি সেই কাঙ্ক্ষিত ঝর্ণা, ঝরঝরি ঝর্ণা। সবার আনন্দ আমাদের সাথে একসাথে উপভোগ করুন। ঝরঝরি ঝর্ণার থেকে আমরা উপর দিকে উঠতে থাকি এবং অনেক সুন্দর সুন্দর কিছু কিছু ক্যাসকেট পাই। আর এই ক্যাসকেটগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল। আমরা ক্যাসকেট দেখতে দেখতে আরও উপরের দিকে উঠি এবং আমরা স্বর্গের সিঁড়ির কাছে পৌঁছে যাই। আসলে এই জায়গাটার নামে হচ্ছে স্বর্গের সিঁড়ি। স্বর্গের সিঁড়ি থেকে আমি এখন স্বর্গে লাফ দিব। আসলে জায়গাটা যে কি সুন্দর সেটা ক্যামেরায় বন্দি করা কখনোই সম্ভব না। নিজ চোখে না দেখলে এর সৌন্দর্য কেউই বুঝতে পারবে না। অসম্ভব সুন্দর একটা জায়গা, অসাধারণ। মানুষের মন ভালো করার জন্য এই জায়গাটা যথেষ্ট। ঝরঝরি ট্রেইল, স্বর্গের সিঁড়ি, বিভিন্ন ক্যাসকেট এগুলো দেখা শেষ করে এখন আমাদের ফেরার পালা। আসলে আমরা এখন সরাসরি ফিরতেছি না, আমরা এখন যাব সহস্রধারা এবং সুপ্তধারা এই দুটি ঝর্ণা দেখতে। এই ঝর্ণা দুটি সীতাকুণ্ড ইকো পার্কে অবস্থিত। আমরা এখন যাচ্ছি সহস্রধারা ঝর্ণা দেখতে। আর এখানে 483টা সিঁড়ি আমাদেরকে অতিক্রম করতে হবে।
আপনারা এখন যে ঝর্ণাটি দেখতেছেন এই ঝর্ণাটির নাম সুপ্তধারা ঝর্ণা। আমাদের একদিনের ট্যুর এই দুটি ঝর্ণা দেখার মাধ্যমেই শেষ হবে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা জানান আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের সবার দোয়া কামনা করছি। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ।